আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বাগান সইউকে। আজ নতুন আরেকটি চাল কুমড়ার ভিডিও নিয়ে আসলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমরা কয়টা চাল কুমড়া হারভেস্ট করি, তা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো আপনারা দেখুন, শুরুতেই এইখানে দেখতে পেয়েছিলেন একটা বাংলা লাউ বাঁকা। তো আসলে আমাদের বাইরে তো কোনো বাংলা লাউ ধরে নাই, লাস্ট মুহূর্তে দেখেছিলাম এইটা আরও দুই একটা, তবে এগুলা খাওয়া যাবে না হয়তো, কারণ ছোটো বাঁকা এরকম আর কি। তো যাই হোক, আজকের মূল বিষয় হচ্ছে চাল কুমড়া। তো এই যে চলে আসলাম গ্রিন হাউসের ভিতরে। এই যে আপনারা দেখুন, গাছগুলো মরে যাচ্ছে, এই জন্য ভাবলাম হারভেস্ট করে ফেলি। তো এই যে দেখুন আমাদের মাশাআল্লাহ বেশ কয়েকটা চাল কুমড়া। তো আমরা এখান থেকে হারভেস্ট করব। আপনারা দেখুন আমাদের ভিডিওটা। আসলে ওয়েদারের কারণে সবগুলো ওইভাবে বড় হতে পারে নাই। এইখানে আমাদের 7টা চাল কুমড়া আছে, 2টা সুন্দর মতো হয়েছে, আর বাকিগুলো একটু বাঁকা, একটু মানে ওইভাবে হতে পারে না। এই যে দেখেই আপনারা বুঝতে পারছেন। এই যে দেখুন, গত বছর আমাদের 4টা চাল কুমড়া ধরেছিল, মাশাআল্লাহ সুন্দরভাবে বড় হয়েছিল। 4টা ধরেছিল, কম হলেও 4টাই সুন্দরভাবে হয়েছিল। কিন্তু এইবার পরিমাণে বেশি ধরেছে, কিন্তু ওইভাবে বড় হতে পারেনি। ওয়েদার তো তেমন একটা ভালো ছিল না, আর এখন তো সেপ্টেম্বর, বৃষ্টি ঠান্ডাও পড়ে গিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো আপনারা দেখুন আমাদের ভিডিওটা। তো প্রথমেই আমরা এইটাকে কেটে ফেলবো। মাশাআল্লাহ, এই যে দেখুন, এই যে এগুলা কিন্তু একদম আমাদের বাংলাদেশি যে চাল কুমড়া এগুলা। এই যে দেখুন, তো আসলে ভালোই লাগছে। এই দেখুন মাশাআল্লাহ আরেকটা। এই যে দেখুন, ওয়েদার যদি ভালো হতো প্রথমটার মতোই কিন্তু সবগুলোই হতো, মানে হওয়ার কথা ছিল আর কি, কিন্তু হয় নাই। আগস্ট মাসে তো ওইভাবে গরম ছিল না, বৃষ্টি ঠান্ডা যে পরিমাণে থাকার কথা গরম ওইভাবে ছিল না আর কি। তো যাই হোক, এই যে এটা একবার ভাবছি কাটবো কি না, এটা রেখে দেবো, এটা কাটবো না। এই যে দেখুন আরেকটা, এই দেখুন এটা বাঁকা। এই যে দেখুন, এটা কিন্তু ওইভাবে বড় হতে পারে নাই। এই যে দেখুন আরেকটা, এটাও বাঁকা, বড় হতে পারে নাই। আর এই যে দেখুন আরেকটা সেম, এটারও একই অবস্থা, বাঁকা, বড় হতে পারে নাই। এই যে দেখুন এটাও একটু বাঁকা, ওই মানে পুরোপুরিভাবে ভালোভাবে হতে পারে নাই। আর এই 2টা আমরা রেখে দেব। এই মানে গাছের ডালটা এটা দেখা যাচ্ছে এখনও আছে, ঠিক আছে, এই 2টা থাকুক, দেখা যাক কী করা যায়। অন্য প্ল্যান আছে, সেই জন্য এই 2টা রেখে দিলাম, আর বাকিগুলো হারভেস্ট করে ফেললাম। এই যে এই 2জন থাকুক। তো এই আর কি অবস্থা চাল কুমড়ার। এই যে দেখুন, এগুলা কিন্তু এই চাল কুমড়া খেতে অনেক ভালো লাগে, মজা লাগে। ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। গত বছর আমরা খেয়েছিলাম। আর এত ফ্রেশ চাল কুমড়া পাওয়া অনেক কঠিন, দোকানে পাওয়া যায় কিন্তু এত ফ্রেশ আমার চোখে পড়ে নাই, কারণ এগুলা তো একদম গার্ডেন থেকে তোলা। তো ওই যে দেখুন মাশাআল্লাহ 5টা চাল কুমড়া। এই যে দেখুন, তো
তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের চাল কুমড়া হারভেস্ট কেমন হলো আমাদেরকে জানাবেন। আর এই যে দেখুন, এখন আমরা এগুলা নিয়ে আসতেছি। এই যে ছাতা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু একটু একটু বৃষ্টি দিচ্ছে গুড়ি গুড়ি। এই ছাতাটা নিয়ে এসেছিলাম। এখন আর সেপ্টেম্বর মাস, এখন ওয়েদার ভালো থাকার কথাও না। তারপরে সেপ্টেম্বরের প্রথম দিকে ভালোই গরম ছিল। এই গরমগুলো যদি আগস্টে হতো তাহলে গাছগুলার আরও ভালো হতো। এই যে দেখুন আমাদের গার্ডেনের অবস্থা, গাছপালা সব মরে যাচ্ছে ঠান্ডায়। এই যে আপনাদের ভাইয়া ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে আসছেন আবার। তো কি আর বলবো, এই যে কয়েকটা ফুল। আর যাই হোক, এইবার আমাদের ওইভাবে গার্ডেন হয় নাই বলতে ফসল ওইভাবে ধরে নাই। আর এই যে আমাদের সাদা গ্রিন হাউসের ভিতরে চলে আসলাম। এই যে দেখুন, মাশাআল্লাহ, বাংলাদেশি শিম গাছগুলো অনেক ভালো আছে। আর এই যে দেখুন, অনেক শিমও আছে কিন্তু। তো দেখা যাক কী অবস্থা। এই যে দেখুন, এই যে শসা গাছে ছোট্ট একটা শসা। আর ওই পাশে আমাদের তো বাংলা লাউয়ের গাছগুলো, মাত্র 3টা বাংলা লাউ ধরেছিল গ্রিন হাউসের ভিতরে। আর কত যে বাংলা লাউয়ের কুড়ি নষ্ট হয়েছিল, মানে গুনে শেষ করা যাবে না, এরকমটা হয়েছিল। আমরা কেটে কেটে অনেক ফেলেছিলাম, মানে অনেক মানে বলতে পারবো না যে কতটা, অনেক ভিতরে বাইরে দুই জায়গায়। এই যে দেখুন, এখন ওই যে প্রথম ইয়েতে অনেক কুড়ি পচে গিয়েছিল। তারপর 3টা আমাদের এইখান থেকে 3টা আর কি, অনেক পচার পর 3টা টিকেছিল। তারপরে তো আরও অনেক পচেছিল, আর একটাও টিকে নাই ভিতরে। আর বাইরের তো দেখেছেন কেমন অবস্থা। এই যে আমাদের আলুর গাছও মরে গিয়েছে। আলু তুলে ফেলতে হবে। ওয়েদারের কারণে আসলে দেখা যায় কয়েকদিন থেকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে তোলা একটু কঠিনই। ভাবছি একটু রোদ বা বৃষ্টি না থাকলে তুলে ফেলবো, কারণ পুরোপুরি তোলার সময় হয়ে গিয়েছে, তা না হলে নষ্ট হয়ে যাবে আলুগুলা। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেমন হলো ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফিজ।